হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। বছরের শুরুতেই সবাইকে বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো অনেক দিন ধরেই ভাবছি, বাড়িতে সবাই বলছে একটু তন্দুরি চিকেন করো, তন্দুরি চিকেন করো। তো তন্দুরি চিকেন করার জন্য আমি একটুখানি বেরিয়েছিলাম। বেরিয়ে একটা সুন্দর দেখে ছোট্ট একটা গোটা মুরগি কিনে আনলাম। তো বাড়িতে সবই রয়েছিল, চিকেন মশলাও রয়েছে। তো এবার আমি ওই চিকেনটাকে এই যে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এর মধ্যে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, এই যে বাটা মশলা, এটা আছে আদা রসুন বাটা, আর একটু পাকা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা ছিল। আর এখানে রয়েছে পেঁয়াজ টমেটো বেটে, আর একটু বড় কাশ্মীরি লঙ্কাও আছে। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে রয়েছে ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো, আন্দাজ মতো নুন দিয়ে এটাকে তারপরে দেওয়া হবে লেবুর রস দেবে। আর লেবুর যদি না থাকে বাড়িতে তাহলে তোমরা ভিনেগার দিতে পারো। আর দেওয়া হবে রিফাইন তেল, মানে আমি এটাকে দিয়েছি অলিভ অয়েল। এবার তোমরা চাইলে বাড়িতে অলিভ অয়েল থাকলো না তাহলে তোমরা রিফাইন তেল দেবে। আর এখানে তন্দুরি চিকেন মশলা রয়েছে। আর কালার করার জন্য আমি, যাতে চিকেনের কালারটা বেশ রেড হবে, এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে এই যে সব মশলাগুলো দিয়ে সমস্ত সুন্দর করে এটাকে ভালো করে মাখতে হবে। হাত দিয়ে সুন্দর করে মাখতে হবে যাতে মশলাটা প্রতিটার সঙ্গে ভেতরে মশলাটা চিকেনের মধ্যে ঢোকে। আর ওই চিকেনের গোটা চিকেনটার মধ্যে একটু পেটের কাছে করা আছে, ওইখানে এই মশলাগুলো ম্যারিনেটেড যে মশলাটা থাকবে সব মাখানোর পর সমস্ত মশলাগুলো আমি ওগুলো ভেতরে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে এই যে কসুরি মেথির মানে তন্দুরি চিকেন মশলাটা দিলাম। দিয়ে যে এরকম করে করে এই যে ফাঁক করে মশলাটা মানে ভেতরটা করে এবার মশলাটা আমি সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে সুন্দর করে মাখানো রয়েছে। এবার এটাকে আমি মাইক্রোওভেনে মিনিমাম 15 মিনিট, তার মধ্যে তোমরা একবার মাঝে মধ্যে একটু খুলে দেখে নেবে এটা কতটা করা হচ্ছে চিকেনটা। তোমরা চাইলে বড় কুকার থাকলে কুকারের সিটিটা খুলে দিয়েও করতে পারো। 15 মিনিট করবে, দেখবে কি সুন্দর এই দেখো ভেতরে সব হচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে দেখা যাচ্ছে। এবার শসা পেঁয়াজ দিয়ে এটাকে সার্ভ করে খাবে। ভালো লাগলে অনেক লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা